হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার আরও একটা ভিডিওতে সবাইকে ওয়েলকাম আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর কি শুরু করেছি দেখো সকাল থেকে, মানে এটা হচ্ছে তোমার মেঘলা ওয়েদারে পরের দিন। তো পরের দিন এতটাই রোদ বেরিয়েছে যে আমি সমস্ত কিছু রোদে দিয়েছি। তো দেখো, কোলবালিশ থেকে শুরু করে ওদিকে জামা কাপড় তোশক সমস্ত কিছু, মানে পারলে হয়তো মনে হয় যেন ঘরটাকেও রোদে দিলে ভালো হয়। আর এদিকে দেখো, পুচকু আমার ছোটো মাম্মা সোনা ঘুমাচ্ছিল। তো যতক্ষণ ঘুমাচ্ছিল ততক্ষণ আমি কাজটা করে নিলাম মোটামুটি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর তোমার দাদাভাই ওখানে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি দিকে কাজ করছি। তো দেখো, সমস্ত কিছু আমি তোশক থেকে শুরু করে জামা কাপড় সমস্ত কিছু রোদে দিয়েছি। ওদিকেও আরও অনেক ভেজানো আছে। তো চলো, সেগুলো আমি এখন কাচাকুচি করব। আর দেখো আমার ঘরের কি অবস্থা, মানে ঘরটা দেখো, মানে সমস্ত কিছু তুলে আমি রোদে দিয়েছি। ওদিকে সমস্ত জানালার পাল্লা খুলে দিয়েছি। মানে এই 3 দিনের মেঘলা ওয়েদারে মনে হচ্ছে না সে ঘরটা আমার ড্যাম ভরে ধরে গেছে আর কি। আর বেবি থাকলে মনে হয় যেন ঘর দিয়ে একটা গন্ধ বেরোয়। তো ওই জন্য সমস্ত জানলা ওদিকে খুলে দিয়েছি, আর সব আমি রোদে দিয়েছি। আর ওখানটায় দেখো কি অগোছালো হয়ে রয়েছে। তো চলো, আজকে আমি এইসব কাজই করব। আর তোমার দাদাভাইকে বললাম আজকে আর কাপড় মাজতে হবে না। তো ওই জন্য আরও কাপড় মাজতে নামেনি, কারণ ও কাপড় মাজতে নামলে আমার বাচ্চাটাকে কে ধরবে। তো যাই হোক, ও কাপড় মাজতে নামেনি, আমি আজকে ঘরের কাজ বসিয়ে দিয়েছিল। তো আমি ভাতটা দেখি হয়েছে কিনা। তো ভাতটা অনেকটাই মানে করা হয়ে গেলে মনে হয় কাজটা অনেকটাই হয়ে গেল। আর দুপুরবেলা আমি কিছু রান্না করে নেবো এর সঙ্গে, তো হয়ে যাবে। এখনও ভাতটা হয়নি। তো চলো, ভাতটা হতে থাকুক। আর ওইদিকে ওর বাবা ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করছে। তো ততক্ষণ আমি নিচ থেকে কেচে আসি আর কাচাকুচি করে এসে তার ফাঁকে আবার আমার ছোটো মাম্মাম সোনাকে খাওয়াতে হবে। তারপরে দেখো চলে চলো। এসেছি আমি কাচাকুচি করার পর আরে একেবারে বাবা ছাদের রে। ওপরে। তো ছাদে এসে সমস্ত কিছু এখন মেলাঝাড়া করছি। আর এর আগে যেগুলো মেলা ছিল সেগুলো আগের দিনের কিছু কিছু দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে। আর এগুলো হচ্ছে আজকে নতুন করে সব আবার কাঁচা হয়ে গেছে। তো পুরো ছাদটা মানে ভরে গেছে মানে মেলতে। তো মেলতে মেলতে এখন ভাবছি কোথায় মেলবার, মেলার জায়গা পাচ্ছি না। তো আমি মেলছিলাম, তো তোমার দাদাভাই এসে আবার আমার হাতে হাতে একটু হেল্প করলো। তো আমি যেই কাজটাই করি না কেন সেই কাজে এসে হেল্প করে। তো তারপরে দেখো, আমি এদিকে পাশের বাড়ি মানে ছাদের ওপর উঠে জায়ের সঙ্গে কথা বলছিলাম। তো কথা বলছিলাম আর এদিকে মেলছিলাম। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর তোমার দাদাভাই তো মানে আমি যে কাজটাই করি না কেন মানে সেটাই হাতে হাতে সাহায্য করতে থাকে। তো ভালো লাগে। মানে শুধু কি আমরা মেয়েরাই কি একা কাজ করবো, মানে বাড়ির বউরাই কি শুধু একাই কাজ করবো আর ওরা কি করবে না? ওরাও একটু কাজ করুক, তো বুঝুক, তাই না? তো যাই হোক, চলো আমি এগুলো মেলাঝালা করে নিলাম। আর ওদিকে দেখো পাশের বাড়ি যাকেও আমি বাই বাই বলে দিলাম। তো চলো, এরপর আমি মেলাঝালা করে নিয়েছি। আর এদিকে দেখো, আমি চাদরটা মেলার আর কোনো জায়গা পাচ্ছি না। তো কি করব, এগুলো মানে কিছুটা দুই একটা উঠে যাক, তো তারপরে এটাকে মেলে দেখো, দেবো বলে খাওয়া ওটাকে দাওয়ার আমি পর তোমার নিয়ে গিয়ে দাদাভাই রেখে এখানে দিলাম। বসে আছে, আর এখানে হচ্ছে মেয়ে তার মানে ছোটো বোনকে নিয়ে কোলে নিয়ে বসে রয়েছে। আর আমার এখানে সব কিছু মেলা রয়েছে, এখনও তোলা হয়নি। এখন মা তুলবে। হুম, তুলবো। মামা পড়তে যেতে হবে। তো চলো, তোমাদের সামনে দেখো আমি অনেকক্ষণ পর আসলাম। মানে তখন তো দেখলে জামা কাপড়গুলো মেললাম। আর জামার কাপড়গুলো মেলার পরে তারপরে স্নান করলাম, রান্না করলাম, তারপরে আবার জামা কাপড়গুলো শুকনো জামা কাপড়গুলো তুললাম। তো তারপরে এই যে বিছানার তোষকগুলো সব তুললাম, বালিশ টালিশ সবই তুললাম। তো তারপরে খাওয়া দাওয়া করে তারপর একবার তোমাদের সামনে আসছে। আর আজকে তেমন কিছু রান্না করিনি বলে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো রান্না বলতে প্লেন ডাল ভাত আলু ভাজা আর বাঁধাকপি রান্না করেছিলাম, কারণ এত কাজের মধ্যে আর রান্না করা সম্ভব হয়ে ওঠেনি। তো চলো, এখন বিছানাগুলো ঠিক। তো দেখো এদিকে কত জামা কাপড়গুলো পড়ে আছে, তারপরে বিছানাটার কি অবস্থা, মানে কি বলবো। তো চলো, এগুলো পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করার পর তোমাদের সামনে আবার আসছি। তো এটা পরিষ্কার মানে বিছানা এগুলো পাততে গেলে একা তো পাততে পারবো না, তোমার দাদাভাই একটুখানি হাতে হাতে হেল্প করবো, সমস্ত কাজে হেল্প করে, তো এটাও করবে। তো চলো। তো চলো দেখো বন্ধুরা, এখন হচ্ছে পর্ব শুরু হচ্ছে বিছানাগুলো এখন গোছ করার। তারপরে এই দেখো কত জামা প্যান্টের লাট দেখো। তো এইসব জামা প্যান্টগুলো সব আমাকে গোছ করতে হবে। আর তোমার দাদাভাই খালি তো বিছানাটার তোষকটা শুধু পাতবে, ব্যাস। তারপর সব কাজ আমাকেই করতে হবে।
মানে এই কয়দিনের বর্ষায় মানে এত ঠান্ডা হয়ে গেছিলো সমস্ত কিছু, মানে এই তোষক থেকে শুরু করে মানে ঘরটাও যদি একটুখানি মানে কী বলবো রোদ ঢুকানো যেত ভালো হতো, এমন অবস্থা। তো দেখো সমস্ত কিছু দেখো এখানে পড়ে আছে, তো এগুলো আমাকে সব ভাঁজ করতে হবে আর গোছ করতে হবে। তো দাদাভাই কিন্তু বিছানাটা আমাকে একটু গোছ করে দিল, তো তোষকটা পেতে এখন চাদরটাও পেতে দিচ্ছে। তো এইটুকু করে দিক, তারপরে আমার ছোটো মাম্মাম সোনাকে এখানে মানে শুইয়ে রেখে আমি এই কাজগুলো করতেই পারবো। তো চলো এটুকুই কি হেল্প করে, এটুকু হেল্প করা মানে আমার কাছে অনেকটা। তোমাকে দেখাবো আমার ছোটো মামাম সোনাকে দেখো, আমি পেছন ক্যামেরা করে মানে ওদিকে ভিডিও করছিলাম বলে তো এদিকে কান্না করছিল। না হয়নি চাদর পাতা, না হয়নি হয়নি হয়নি, ধরো আমাকে ধরো, চাদর পাতা হয়নি, মেয়ে ধরো আমি চাদর পাচ্ছি। তো দেখো চাদর পেতেছে, দেখো চাদর তো পাতা। তো চলো বন্ধুরা, দেখো আমার ছোটো মামা সোনা ঘুমোচ্ছে, আর দেখো কত জামা প্যান্টগুলো রয়েছে। তো চলো আমি এখন এগুলো ভাঁজ করি। আর তোমার দাদাভাই চলে গেছে বাইরে, মানে রাস্তায় একটুখানি রোজ নেশা ঘুরতে যাওয়া, তো রাস্তায় ঘুরতে গিয়েছে, আর আমি দেখি জামা প্যান্টগুলো সব ভাঁজ করবো। দেখো এই জায়গাটা করে মনে হচ্ছে না সে বস্তি বাড়ি। তো যাই হোক চলো ঘর দূরগুলো গোছ করে নিই। আর গেছিলো খেলতে, খেলে এসে চলে আসলো। তো চলো আমি এগুলো এখন গোছ করে নিই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।